এই স্বার্থপর পৃথিবীতে আমরা সবাই একা। বুকের ভেতর পাহাড় সম কষ্ট নিয়েও হাসি মুখে অভিনয় করতে হয়। যখন নিজের মানুষগুলোই অবহেলায় মুখ ফিরিয়ে নেয়, তখন চারিদিকের চেনা মানুষের ভিড়েও নিজেকে বড্ড একা ও অসহায় মনে হয়। মানুষের দেওয়া সেই ক্ষত বুকে নিয়েই মানুষ একসময় শান্ত হতে শেখে। যারা আমাদের মতো কথা বলতে পারে না, কোনোদিন কাউকে ধোঁকা দেয় না, আর কোনো স্বার্থ ছাড়াই মানুষের উপকার করে, এরা হলো অবলা এই প্রাণীগুলো। কোনো প্রকার স্বার্থ ছাড়াই তাদের ভালোবাসা দিয়ে মানুষের মনের ক্ষতগুলো ভুলিয়ে দেয়। মানুষের অন্তরের সেই চরম একাকিত্ব আর বুক ভরা কান্না নিমিষেই যেন ভালোবাসায় রূপ নেয়। এই স্বার্থপর পৃথিবীতে আমরা সবাই একা। বুকের ভেতর পাহাড় সম কষ্ট নিয়েও হাসি মুখে অভিনয় করতে হয়। যখন নিজের মানুষগুলোই অবহেলায় মুখ ফিরিয়ে নেয়, তখন চারিদিকের চেনা মানুষের ভিড়েও নিজেকে বড্ড একা ও অসহায় মনে হয়। মানুষের দেওয়া সেই ক্ষত বুকে নিয়েই মানুষ একসময় শান্ত হতে শেখে। যারা আমাদের মতো কথা বলতে পারে না, কোনোদিন কাউকে ধোঁকা দেয় না, আর কোনো স্বার্থ ছাড়াই মানুষের উপকার করে, এরা হলো অবলা এই প্রাণীগুলো। কোনো প্রকার স্বার্থ ছাড়াই তাদের ভালোবাসা দিয়ে মানুষের মনের ক্ষতগুলো ভুলিয়ে দেয়। মানুষের অন্তরের সেই চরম একাকিত্ব, আর বুক ভরা কান্না নিমিষেই যেন ভালোবাসায় রূপ নেয়। এই স্বার্থপর পৃথিবীতে আমরা সবাই একা। বুকের ভেতর পাহাড় সম কষ্ট নিয়েও হাসি মুখে অভিনয় করতে হয়। যখন নিজের মানুষগুলোই অবহেলায় মুখ ফিরিয়ে নেয়, তখন চারিদিকের চেনা মানুষের ভিড়েও নিজেকে বড্ড একা ও অসহায় মনে হয়। মানুষের দেওয়া সেই ক্ষত বুকে নিয়েই মানুষ একসময় শান্ত হতে শেখে। যারা আমাদের মতো কথা বলতে পারে না, কোনোদিন কাউকে ধোঁকা দেয় না, আর কোনো স্বার্থ ছাড়াই মানুষের উপকার করে, এরা হলো অবলা এই প্রাণীগুলো। কোনো প্রকার স্বার্থ ছাড়াই তাদের ভালোবাসা দিয়ে মানুষের মনের ক্ষতগুলো ভুলিয়ে দেয়। মানুষের অন্তরের সেই চরম একাকিত্ব আর বুক ভরা কান্না নিমিষেই যেন ভালোবাসায় রূপ নেয়।